হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি চালের গুঁড়ি পোড়া পিঠের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটি শুরু করি। আর এই পিঠেটি তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি এরকম ছোটো বাটি 2 বাটি চালের গুঁড়ি, আর নিচ্ছি হাফ বাটি গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। সবগুলো উপকরণ এবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তো এইভাবে একটি চামচ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর দিয়ে দিলাম হাফ বাটি, ওই বাটিরই হাফ বাটি চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। চিনিটা দেওয়ার সাথে সাথে ব্যাটারটা একটু পাতলা হয়ে যাবে। এবার আমি উপরে দিয়ে দিচ্ছি কিছু কোরানো নারকেল কোড়াটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। একটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এবার আমি একটি পাত্র নিয়েছি, পাত্রে সামান্য তেল দিয়ে হাত দিয়ে পুরো পাত্রটা তেলটা মাখিয়ে নিচ্ছি। তেলটা মাখানো হয়ে গেছে পাত্রে। এবার আমি ওই ব্যাটারটা পুরোটা ঢেলে দেব। দেখতেই পাচ্ছ তোমরা ব্যাটারের থিকনেসটা কেমন হয়েছে। তো ব্যাটারটা ঢেলে দিয়েছি। এবার আমি উপর থেকে কিছু নারকেল কোড়া দিয়ে সাজিয়ে নিচ্ছি। এবার আমি উনুনে একটি কড়াই বসিয়ে উপরে একটা ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে একটু প্রিহিট করে নিচ্ছি। এরপর ঢাকনাটি খুলে একটি স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের উপর ওই পাত্রটি বসিয়ে দিলাম। পাত্রটি বসিয়ে এবার আমি ওই ঢাকনাটি দিয়ে দেব। ঢাকনাটি দিয়ে প্রায় 40 থেকে 45 মিনিট বেক করব। আর বেক করার সময় কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে উনুনের আঁচটা। তো 40 মিনিট পর আমি একটি চামচ দিয়ে দেখে নেব পিঠেটা হয়েছে কিনা। তো দেখো চামচের গায়ে একটু লেগে আছে, তার মানে পিঠেটা আরও একটু হবে। তো আরও 15 মিনিট আমি ঢাকনা দিয়ে বসিয়েছিলাম। 15 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার পিঠেটি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর দেখতেই পাচ্ছ পাত্রের চারপাশ থেকে ছেড়ে গেছে। এবার আমি এটিকে ডিমোল্ড করে নেব। তো দেখো পেছনের কালারটা কত সুন্দর এসছে, আর পিঠেটাও পারফেক্টভাবে বেক হয়েছে। এবার আমি এটিকে একটি ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ পিঠেটা কতটা পারফেক্ট হয়েছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।